ওয়েলকাম টু মাই সেকেন্ড চ্যানেল Momishinga ব্লগ। বহুত দিন পরে আজকে লকডাউন খুলছে তো একটু বাড়িয়ে গেছি। বাড়িগুলো পানি আইছে, বান পানি আইছে। তো পানিগুলো 2 দিন ধরে হন্তাছি, পানির জোরটা খুব বেশি। তো কয়েকজনে ফোন মারে গুলো মাথাবাড়ি বলে ভাঙ্গা যাইতেছে। তো মাথাবাড়ি ভাঙ্গার আগে আগে তো দেখে আমি বলে ভাবছি। তো আপনারা ভিডিওটার আগে দেখতে থাকুন। I never make promises, 'cause I don't keep them. I never make promises, 'cause I don't keep them. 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 পানি কতদিন ধরে হয়েছে? পানি 3-4 দিন 3-4 দিন। 3-4 দিন ধরে এরা কুই থাকতেছেন, কুই খাইতেছেন। এনে গরু এই নই রাত করে আই ফুরুন খালি না তে গরু খাই বাতি তাও মানে বিস্তার পানি উঠছে না। তো পানি ও না ভিতরে যায় সহি আছে যে সহি আছে। সহি চলে চলে আবার দিয়ে দেওয়া আছে না ইটা মিটা দিয়ে উষা করে দিছুন। খাওয়া খাদ্য বাইর তো রান্ধুন না না অন্য বাড়িতে বেশি। বহুত বেশি। কোনো বছর গরম পানি উঠছে না, এই বছর পানি উঠছে এবার উঠতে পারছে। বিদ্যুৎ আছে ও হ্যাঁ মাথাবাড়ি ভাঙবার সম্ভব আছে দেবে না। আর মাথাবাড়ি ভাঙছে তো অনেক জায়গা দা হ্যাঁ হ্যাঁ কয়েক কেজি ভাঙছে ভেঙে গেছে গা। এই লিলি সেটা হ্যাঁ আর এই ম্যাম এই সেটা ভাঙছে অন্তত যে পানি দেখছে পানি তো বোধহয় আরো বহুত দিন থাকবো, ফট করে তো কমতো না নাকি? ডিউটি যে কমে হ্যাঁ তে কমবো। ট্রেনে কমবো, একদিন পরে কমবো। মাটি চলে আছে, আচ্ছা পানি চলে হচ্ছে, হ্যাঁ চলে খবর নাই। এটা মানে হলে হ্যাঁ যেন যেটা থাকে ফেরাই বন্ধ করবো যায়, এটা হইতো না। না যে পানি হয়ে গেছে অনেকটা কই আছে কোনো জানেন না। এটা চালে চালে এটা করে দিতাম না। এরপরে তো পানি কমলে আবার এটাকে ফাইবে পানি কমলে মানে ইয়ার বাজে বুকা হের বাজে বুকা এইটা বাড়িয়ে আবো আরে আবু আর গরু বাছুর ডিউটা আছে না নাকি? না হেনু পানিতে পানি আছে তো গরু বাছুর কি খা? দিন দিন খের দিলে খায়। তো ফাইনালি পানি সানি দেখে হারলাম। মানুষের কিছু চাষা একজনের লোক আলাপ করলাম, হয়তো দেখলেন বেশি মানে যেটা দুরবস্থা, বিশেষ করে আমরা তো হয়তো পানি ফিল করবো হইতেছি না, তারপর যেটা মানে দুঃখ কষ্ট আমরা হুক না জায়গাতে আইছি, তো তারা পানির মধ্যে কষ্ট করতেছে। চাষা এই যে বই রয়েছে ফাঁসদা, তো বহুত দুর্দশা ভিতরে, কোনো খাওয়া খাওয়ার বিশেষ কোনো সুবিধা নাই। তারা হয়তো রান্না আবারই করতেছে কিন্তু বহুত কষ্ট মষ্ট করে, আর সহি প্রায় সহি পর্যন্ত পানি বলে গেছে। আর বাড়িত তারপর যেটা গরু বাছুর বা মুরগি সুরগি এটা মানে কই গেছে কোনো চিনচাপ নাই বলে কইলো। তো বানপানি কমলে হয়তো যদি ঘুরে আয় তো আইলই, ঘুরে যদি না আয় তো এদিকে গেছে যে গেছেই।
মানে এরকম একটা সিচুয়েশন। তো হয়তো আমরা ঘুরতেছি, এনজয় যখন লাগতেছে এনজয় করতেছি, কিন্তু প্রকৃত অর্থটা আসলে তো এটা এনজয় না। এই ব্লগটা আসলে খুব মানে দুঃখজনক। তো আমার লগে আছে মাহবুব, আছে রয়্যাল মাসুদ, সফিউর, তো 4 জন আর ফার্স্ট আর তার তার ভাই একজন হেরা লগে আছেন, কিন্তু আমরা লগে ছাড়ি দিচ্ছি কই গেছে জানি না, হয়তো পরবর্তী এক লগে কদিন আগে আমরা কয়েকটা দিন যে কাটা খেতে আর আমি এই রাস্তা পানি কোন পর্যন্ত হয়ে রয়েছে একদম মানে সব ফিল আপ।